দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল পুজো দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবার, সকাল 9টা। প্রথমে আগে পুজো দিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। সকালবেলায় পুজো দিয়ে নিলাম। ঘট পাল্টে, বৃহস্পতিবারে পুজো তো একটু দেরি হয়, ওই জন্য একটু ঘট পাল্টে পুজোটা আগে সেরে নিলাম, তারপরে রান্না বান্না করব। গুড মর্নিং এভরিওয়ান। আজকে বৃহস্পতিবার, এখন সকাল 11টা বাজে। এখন আমি রান্না, পুজো টুজো, স্নান পুজো সব হয়ে গেছে আমার। এখন রান্না বসিয়েছি, পেঁপে আলুর তরকারি, এখানে মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে করবো মোরলা মাছের ঝোল। চলো বন্ধুরা, পরে আসছি আবার। দেখো বন্ধুরা, এটা হলো লাল বাসক পাতার গাছ। এটা খেয়ে আমার ছেলের ঠান্ডা লাগাটা কমে গেছে। এটা বুকে কফ বসে গেলে এই পাতার রসটা খেলে কফটা উঠে যায়। মানে 1000 টাকার ওষুধ বাঁচিয়ে দেয়। ঠান্ডা লাগতে লাগতে যদি কেউ মানে 1 কাপ না হোক, হাফ কাপও যদি রস করে খেতে পারে, খুব উপকার হয়। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2:10। এখন আমরা খেতে বসবো। আজকে কী কী রান্না করেছি দেখো। এখন বাজে 6টা, বাইরে এখনও আলো আছে। এখন তো সন্ধ্যা লাগতে লাগতে একটু দেরি হয়, 6:30টায় সন্ধ্যা লাগে। তো অনবরত ঘাম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে শরীর থেকে সব জল বেরিয়ে যাচ্ছে। রে বাপ, কি অসহ্য গরম। এটা আমাদের লালু এখানে শুয়ে আছে, গরমে বাইরে থাকতে পারছে না, কিন্তু হাঁপাচ্ছে গরমে, এত গরম। আর আমি কোথায় বসে আছি দেখেছো? মেঝেতে বসে আছি। এত গরম, আর ভালো লাগছে না। একটু বৃষ্টি হলে বাতা যেত, মেঘ করছে অথচ বৃষ্টি আসছে না। আর ব্যবসা গরম, পাগল হবার জোগাড়। ছেলে আজকে অনেকটা সুস্থ। কালকের একটা ওষুধেই ব্যাস ভালো হয়ে গেছে। আজকে সকাল থেকে নিজেই উঠেছে, খেতেও পাচ্ছে। কালকে তো একবারও ভাত খেতে পারিনি, মানে একটুখানি ভাত খেয়েছে, একটুখানি মাছ দিয়েছি ব্যাস, আর খাবো না বলে, বেশ ভালো লাগছে না বলে ব্যাস। আজকে বেশ ভালো আছে, ভাতও খেয়েছে একটু। বাপরে বাপ, কি একটু অসুখ হলে হয় কি করে, বাচ্চাদের মতো শুধু মা আমার কাছে এসে বসো, একটু তেল দিয়ে দাও, আমার গা হাত পা একটু ডলে দাও, এইসব করবে খালি। বন্ধুরা, এখন বাজে রাত 11টা। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি চুলটাও বেঁধে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, এখন ঘুমাতে যাওয়ার পালা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।